নাইজেরিয়ার সাম্প্রতিক বন্যায় এ পর্যন্ত অন্তত 500 জনের প্রাণহানি ঘটেছে। গৃহহীন হয়ে পড়েছেন 14 লাখের বেশি মানুষ। নাইজেরিয়ার মানবিক বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, গত এক দশকের মধ্যে দেশটিতে এমন ভয়াবহ বন্যা আর দেখা যায়নি। বন্যায় নাইজেরিয়ার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে, নষ্ট হয়ে গেছে বিপুল পরিমাণ ফসল। বার্তা সংস্থা এএফপি জানায়, অন্তত 45,249টি ঘরবাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। 70,566 হেক্টর কৃষি জমি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ফলে আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশটিতে খাদ্য নিরাপত্তাহীনতা এবং মূল্যস্ফীতি পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। নাইজেরিয়ায় সাধারণত জুন মাসে বর্ষাকাল শুরু হয়, তবে অধিকাংশ মৃত্যু এবং বাস্তুচ্যুতির ঘটনা ঘটে আগস্ট এবং সেপ্টেম্বর মাস ঘিরে। দেশটির উত্তরের রাজ্যগুলোতে নভেম্বরে এবং দক্ষিণের রাজ্যগুলোতে ডিসেম্বরে বর্ষাকাল শেষ হয়। ফলে আগামী কয়েক সপ্তাহ দেশটিতে আরও বৃষ্টিপাত হবে বলে ধারণা করা হচ্ছে। It's been described as the worst flood in the state.